সেইভাবে যারা প্রোডাকশন করতে পারবে, যারা কাজ করতে পারবে, খাটতে পারবে মাঠে নেমে, তাদের জন্য গোট ফার্মিং ঠিক আছে। তাছাড়া ওই খালি মানে বাবুর মতো চেয়ারে বসে থাকবো আর লোকে কাজ করবে, তাহলে তার গল্প হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, আজকে আমরা এসেছি আপনাদের অতি পরিচিত একজন ফার্মারের কাছে, সুখেনদার কাছে। সুখেনদা, কি করছেন? আরে কি খবর? এই যে আরে লোকে কি সব বলছে, ফার্ম নাকি বন্ধ হয়ে যাচ্ছে, আপনি অনেক দিন ধরে আপনার কোনো ভিডিওতে আসছেন না। আপনি না এরকম কোনো ব্যাপার নেই। ভিডিওতে আসেন না, আসার উদ্দেশ্য হলো একটা ব্রিডিং সেটআপ তৈরি ঠিকঠাকভাবে তৈরি করতে গেলে একটা স্পেস দিতে হয়। আচ্ছা, তারপরে কিছু ফ্যামিলি প্রবলেম ছিল, মায়ের শরীর খারাপ ছিল, এই জন্যই আর কি করতে পারেননি আর কি, মানে স্টপ রেখেছি, নিজেকে স্পেস দিয়েছি একটু। আচ্ছা আচ্ছা, এখন দেখতে পাচ্ছি আপনার এখানে সব নতুন নতুন কিছু বারবেরি রয়েছে। বারবেরি কি নতুন কালেকশন আপনার? হ্যাঁ, বারবারই নতুন কালেকশন হচ্ছে, কিছু মাল অর্ডারের আছে। আচ্ছা, তাতে আমি নিজের জন্য কিছু নিয়েছি। আর আপনার সেই ব্রিডিং সেটআপ যেটা আপনি করতে চেয়েছিলেন, আপনার অনেক দিনের প্রথম থেকেই স্বপ্ন ছিল, সেটা কত দূরে এগোলো? ওই জন্যই ধীরে ধীরে তৈরি হচ্ছে আর কি, মানে ওই ব্রিডিং সেটআপটা এই জন্যই অনেক দিন ধরে বন্ধ। গ্যাপটা ছিল। এখন কতগুলো রেখেছেন ফার্মে? এখন টোটালে ফিমেল আছে 24 পিস ফিমেল আছে। আচ্ছা, আর কিছু সেল পারপাস, কিছু ব্রিডার নিয়ে আসা হয়েছে, ছোট বাচ্চা, মাঝারি। আচ্ছা, ঠিক আছে। আর এই বারবেরিও দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর। এইগুলো কোথা থেকে কানেকশন করলেন? এগুলো ডাইরেক্ট ইউপি। ডাইরেক্ট ইউপি থেকে গিয়েছিলেন না এখানে? ওখানে গিয়েছে, ওইখানে গিয়ে চুজ করে এনেছেন? কতগুলো এনেছেন? আর টোটাল এনেছিলাম 19 পিস। 19 পিস। আচ্ছা, আর দেখতে পাচ্ছি এখানে খাবার দিচ্ছিলেন আপনি। কি খাবার দিলেন দুপুরবেলায়? এখন এটা দেওয়া হয়েছে বিকেলের সাথে দেওয়া হয়েছে গমের ভুসি, হ্যাঁ, আটা আর হচ্ছে ভুট্টার গুঁড়ো। আটা আর ভুট্টার গুঁড়ো। আচ্ছা, আটা খাওয়ালে সমস্যা হয় না ফার্মে? জাস্ট আটাটা জাস্ট একেবারে সিম্পল অল্প দেওয়া হয় পরিমাণ, ঠিক আছে। জাস্ট বিচুরিটা একেবারে শুধু দিলে খেতে চাইবে না, সেই কারণে। আর ভুট্টা যদি দেওয়া হয় প্রচুর লাগবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনি বারবেরির গায়ে লাল কালারের নাম্বার রয়েছে। এগুলো কতদিন হলো আনলেন? এগুলো অনেক কয়দিন হয়ে গেছে, মোটামুটি 1.5 মাস। 1.5 মাস? হ্যাঁ। নাম্বারগুলো এখনো ওঠে নাই না? 6 মাস থাকবে মোটামুটি। আচ্ছা, আর ব্রিডার কটা এনেছেন? এখানে দেখতে পাচ্ছি 2টো ব্রিডার রয়েছে, আরো ব্রিডার মনে আছে? একজনের হচ্ছে একটা, এই ব্রিডারটা, এই যে 2 নাম্বার ব্রিডারটা হচ্ছে যে ভাই নেবে, হ্যাঁ, ওর অর্ডারের জন্য। আমি এইটা চুজ করে নিয়েছি। এর বয়স কেমন হয়েছে? এগুলো হচ্ছে 8 দাঁত বয়স, ওই 18-20 মাস। 18-20 মাস এই ব্রিডারটা? একজন সফল খামারি তৈরি হতে গেলে, মানে নিজেকে সফলভাবে একজন খামারি হিসেবে তৈরি করতে গেলে পরে কি কি করণীয় থাকতে পারে? সফলতার অনেক মানে আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, করণীয় কাজ বলতে সবার আগে নিজেকে ধৈর্য রাখতে হয়। গোট ফার্মিং এ ধৈর্যটা রাখতে হয়। এই জিনিসটা সবচেয়ে মানুষের মধ্যে আজকাল কম। অবশ্যই, মানুষ ফটাফট বড় লোক হওয়ার চিন্তা করে, তো সেই কারণে সফলতাটা অনেক দূর। সফলতা আজকে না, আজকে 2019 সাল থেকে ঘষতে আজকে এত দূর এসেছি। জানি না আগে কি হবে। কত বছর হলো আপনার এই জার্নিতে? এই তো 19 সালের শেষ, ধরো 4 বছর রানিং হচ্ছে। এই 4 বছর রানিং হচ্ছে। যেদিকে তাকাবে সেদিকেই দেখতে পারবে যে বন্ধ যে হারে হচ্ছে, যে হারে খুলছে, তার থেকে বেশি স্পিডে বন্ধ হচ্ছে। আচ্ছা, এর কারণ একটাই, মানুষ উইদাউট এনি প্রিপারেশন মানুষ হট করে কিছু একটা করে ফেলছে। এটা খালি ছাগল ফার্ম বলে বা কোনো অন্য, মানে সবার প্রথমে আমাকে ধৈর্য রাখতে হবে সবকিছুতে। ছাগল এমন একটা প্রাণী, আর এমন মানে আমাদের পশ্চিমবঙ্গ প্লাস টোটাল বিশ্বে বলছি, মাংসের এমন একটা চাহিদা যা আমাদের প্রজন্ম, আমাদের পরের, আমাদের বাচ্চা কাচ্চাদের প্রজন্ম, তার সারা জীবনেও শেষ হবে না এটা। না না না, ঠিক আছে। কিন্তু সেইভাবে যারা প্রোডাকশন করতে পারবে, যারা কাজ করতে পারবে, খাটতে পারবে মাঠে নেমে, তাদের জন্য গোট ফার্মিং ঠিক আছে। তাছাড়া ওই খালি মানে বাবুর মতো চেয়ারে বসে থাকবো আর লোকে কাজ করবে, তাহলে তার গল্প হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই তো অনেকে করছে আর বন্ধ হচ্ছে। হবে তো। আপনিও বছর আগেও তো অনেকগুলো শুরু করলেন, 1-1.5 বছর যেসব ফার্মগুলো হয়েছে তার ভিতরে কটা টিকে আছে? আমার হাতে মোটামুটি ধরো কিছু না হলো 80+ ফার্ম ওপেন হয়ে গেছে। আচ্ছা, এখন তার ভিতরে কটা টিকে আছে? 8টা টিকে আছে, কি সন্দেহ আছে? আপনি নিজে এই কথা বললে লোক কি করে আসবে ফার্মিং এ দাদা? করার নেই তো, যারা করছে কাজ তারা এখন ভালো। তোমাকে আগামী দিনে একটা ফার্মারের কাছে নিয়ে যাও। আর আজকে যে ফার্মারটা এসছে বললাম, যার বারবারির অর্ডার রয়েছে, সে কিন্তু আমার কাছ থেকে ক্রস ব্রিড নিয়ে চালু করেছিল। হ্যাঁ, 15 পিস ক্রস ব্রিড নিয়েছে, আবার 10 পিস বারবারি নিচ্ছে। কতদিন হয়ে গেল? মোটামুটি 9 মাস পরে। ঠিক আছে, সে কেন নিচ্ছে? সে যদি মনে করতে বন্ধ হয়ে যেত, যা 9 মাসের মধ্যে ওর গল্প হয়ে যেত। হ্যাঁ, অনেকেই তো অনেক দিন ধরে করছে। যেমন আপনার নিজের উদাহরণটা ধরি না, যে আপনি তো অনেক দিন ধরে করছেন, কই বন্ধ তো হলো না? হলো না, কারণ আমি নিজে ঘাটি।
আচ্ছা, আমি নিজে কাজ করি। এই বারবেরিটা সম্বন্ধে একটু বলবেন তো? এর দেখতে পাচ্ছি পালানগুলো খুবই ভালো রয়েছে। এটা প্রায় বাচ্চা আছে দোকানে, ওই যে বাচ্চা দুটো রয়েছে, দুটো বাচ্চা মোটামুটি দুধ খেয়ে 1-1.5 লিটার দুধ আসে। মানে আমরা দুইয়ে বার করি যেটা, সেটা হচ্ছে 500 গ্রাম মতো। আচ্ছা, ঠিক আছে। এটা বয়স হচ্ছে এই 4 দাঁত হয়েছে, 1.5 বছর বয়স। আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে। এই ব্রিডের কেমন বয়স দাদা? এইগুলো সব 18 থেকে 20 মাস করে বয়স। 18-20 মাস? হ্যাঁ, 4 দাঁতের বিড়াল। আচ্ছা, দুখানা বিড়াল। ফিমেল কতগুলো এনেছেন? ফিমেল টোটাল এনেছি 18 পিস। আরে দৌড়ে চলে গেল। যাই হোক, ওইটা ডিটেলসটা একটু বলবেন তো, কতদিন বয়স হলো ওইটা? মোটামুটি যে কটা ফিমেল আছে, হ্যাঁ, এই যে এইটা এই যে হ্যাঁ, চকলেট হ্যাঁ, কালারের এটা তো, হ্যাঁ। এই ফিমেলটার বয়সও মোটামুটি 1.5 বছর, 4 দাঁতের বিড়াল। ঠিক আছে। আচ্ছা, যতগুলো মানে ফিমেল আছে তার মধ্যে এই একটা একটু বয়স বেশি আছে, হ্যাঁ। মোটামুটি 2.5-3 বছর। হ্যাঁ, এই যে বড় বিড়ালটা, এটা একটা বড় ফ্রেমের বিড়াল। এটা প্রেগন্যান্ট হয়েছে এখানে এসে। ঠিক আছে। আচ্ছা, আর কি যেগুলো আছে মোটামুটি সবই 1 থেকে 1.5 বছরের মধ্যে। আর এটা কি ক্রস ব্রিড? এটা ক্রস ব্রিডের একটা বাচ্চা। বন্ধুরা, এখানে আরো অনেকগুলো ব্রিডার রয়েছে কিন্তু ধরা যাচ্ছে না তাই। আচ্ছা দাদা, এইটা কি ক্রস ব্রিডের ব্রিডার? এটা ক্রসের একটা ব্রিডার আছে, যেগুলো ছোট ছাগল ফার্স্ট টাইম হেঁটে আসে সেইগুলোকে একে দিয়ে ব্রিড করানো হয়। এইটা? হ্যাঁ। এটার বয়স কেমন হলো? এইটাও 4 দাঁতের ব্রিডার আছে। 4 দাঁতের ব্রিডার না? এর বয়স ওই 18-20 মাস হয়েছে। আচ্ছা দাদা, নতুন যারা ফার্ম শুরু করতে চাইছে, এখন তো ফার্ম শুরু করার সিজন চলছে, ক্রস ব্রিড নিয়ে করাটা ঠিক হবে না বারবেরি নিয়ে করাটা ঠিক হবে? আপনি তো দুটোই পালন করছেন। সবার ফাইনান্সিয়াল ক্যাপাসিটি সমান না। আচ্ছা, এবার একটা নতুন উদ্যোক্তা, যেমন একটা বাচ্চা ছেলে যদি কোনো তার কিছু অ্যামাউন্ট রয়েছে যে ফার্মিং স্টার্ট করতে চায়, একটা বারবারি ব্রিড অনেক কস্টলি। ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সেই পয়সায় দুখানা ক্রস ব্রিডের ছাগল হয়ে যাবে। আচ্ছা, ক্রস ব্রিডের ছাগল যদি প্রোডাকশন দেয় দুটো 4টে বাচ্চা পাবে। হ্যাঁ, সাথে যদি সেরকম মানে বারবারির যদি খুব শখ থাকে, তাহলে সে সাথে একটা ব্রিডার নিতে পারে। একটা ব্রিডার নিলো, ক্রস ব্রিডের সাথে ব্রিড করলো, সেখান থেকে যে প্রোডাকশনও বারবারির ভালো প্রোডাকশন সেখানে। কিন্তু নতুন অবস্থায় যদি তার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ভালো থাকে, যারা বিজনেসম্যান পাশে কাজ করতে চাচ্ছে, তাদের জন্য বারবারি ঠিক আছে। আচ্ছা, এই ক্রস ব্রিড নিয়ে যদি 10টা ফিমেল আর একটা মেল নিয়ে ক্রস ব্রিডে যদি ফার্ম শুরু করি, সেক্ষেত্রে কত টাকা খরচা হতে পারে? খরচা এখন সে কি সাইজ নিয়ে চালু করবে, একটা আনুমানিক আপনার যে সাইজটা সব থেকে বেস্ট মনে হয়? আমার বেস্ট মনে হয় সবথেকে এই যে এমন একটা সাইজ থাকবে। এই যে ছাগলটা, এটা একবার বাচ্চা দিয়েছে, সেকেন্ড এটা শিরোই নাকি? এটা শিরোই ক্রস ব্রিডার। আচ্ছা, এটা একবার বাচ্চা দিয়েছে, সেকেন্ড টাইম প্রেগন্যান্ট আছে। আচ্ছা, এইরকম যদি 10টা ফিমেল নিয়ে শুরু করে, 10খানা ফিমেল নিয়ে স্টার্ট করে, তাহলে মোটামুটি 10খানা ফিমেল প্লাস একটা ব্রিডার দিয়ে মোটামুটি ওই 1 লাখের আশেপাশে আছে। আর বারবেরি নিয়ে শুরু করলে ধরুন এই কোয়ালিটির বারবেরি রয়েছে, এই যে কোয়ালিটি রয়েছে বারবেরি, আপনারা দেখেছেন কত সুন্দর কোয়ালিটি। এরকম যদি বারবারই নিতে যায়, তাহলে এই অ্যামাউন্টটাই প্রায় ডবল হয়ে যাবে। একটা ব্রিডার সাথে 10টা ফিমেল, মোটামুটি 170-80। 170-80 লাভ কোনটায় বেশি আসবে, এইরকম বারবেরিতে না এরকম ক্রস ব্রিডে? মিট পারপাস যদি কাজ করতে চায়, হ্যাঁ, তাহলে ক্রস ব্রিড বেস্ট। ঠিক আছে। আর প্রোডাকশন দুরকম হচ্ছে গিয়ে প্লাস পয়েন্ট। ঠিক আছে। আচ্ছা, বারবারির প্রোডাকশন ভালো, একদম দেশির মতো, মাংসের গ্রোথ ভালো হয়। ঠিক আছে। আর ক্রস ব্রিডটা একটু বড় আকারের ছাগল, এদেরও গ্রোথ ভালো। ঠিক আছে। এটা যেহেতু সহজলভ্য, সেহেতু দামটা কম। বারবারিটা যেহেতু একটু রেয়ার, সেই জন্য বারবারিতে আবার পয়সার দিক থেকে বেশি আসবে। আচ্ছা, দুটো সিস্টেম টোটালি আলাদা। আর খাবার খরচা কোনটায় বেশি, বারবারিতে না ক্রস ব্রিডে? খাওয়ার খরচা মোটামুটি সমান। সেক্ষেত্রে তো আমার বারবেরি নিয়ে করাটাই বেটার হবে। ওইটাই তো বললাম যে কারো যদি ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি থাকে, তবে সে বারবারই নিয়ে আগাতেই পারে, কোনো অসুবিধা নেই। দাদা কেমন আছেন? ভালো চলছে। সেকেন্ড টাইম আপনাকে এই ফার্মে দেখলাম, আমি আরো আগে একবার এসেছিলাম, তখন দেখলাম ছাগল নিতে এসেছেন। আজকেরও ছাগল নিতে এসেছেন? হ্যাঁ, আবার ছাগল নিতে আসলাম। এবার কি ছাগল নিতে এসেছেন আজকে? কিছু বারবারই নিয়ে যাবো এবার। বারবেরি? আচ্ছা, বারবেরি নতুন লট এসছে সেখান থেকে? হ্যাঁ। আচ্ছা, পশ্চিমবঙ্গে তো আরো অনেক ফার্মার রয়েছে, সেই জন্য সুখেন্দার কাছেই দ্বিতীয়বার কেন আসা? আমার যখন কোনো সমস্যা হয়, যখনই ফোন করবো তখনই ফোন রিসিভ করে। আপনাকে আবার ফাঁসিয়ে রাখিনি তো না, যে আপনাকে আমার কাছে ছাগল নিতে আসতেই হবে? এই তো সুখেন্দার রয়েছে, যখনই ফোন করা হয় তখনই ফোন রিসিভ করে। কোনো কিছু সমস্যা হলে উনি ট্রিটমেন্টের ব্যাপারে বলে দেয়। আচ্ছা, মানে সব দিক দিয়ে সহযোগিতা করে। কতগুলো আছে এখন আপনার ফার্মে? আমার এখন আছে, আগে নিয়ে গেছিলাম আমি 16টা, মোটামুটি 25টার মতো বাচ্চা কাচ্চা নিয়ে 25-30টা হয়েছে। 25-30টা। আর বারবারিটাই নতুন নিচ্ছেন? হ্যাঁ, বারবারিটা এখন নতুন নেব।
5-6টা বারবারই নিয়ে যাবো। আচ্ছা, সবাই তো ট্রেনিং নিয়ে ফার্ম শুরু করে, সুখেনদা কি আপনাকে ট্রেনিং করে দিয়েছে না বরাবরই গাইড করে যাচ্ছে এই 1-1.5 বছর ধরে? বরাবরই গাইড করে যাচ্ছে। বরাবরই গাইড করে যাচ্ছে। ফার্স্ট টাইম 2 দিনের একটা মানে আমাদের নরমালি ক্লাস মতো ট্রেনিং, বেসিক একটা বেসিক ট্রেনিংটা দিয়ে দেন না? মানে যারা ছাগল নেবে তাদের জন্য, তাদের জন্য অবশ্যই। মানে যারা ছাগল কিনবে, এমনি সবাই আসলে সবাইকে দেওয়া যাবে না, ব্যাচ নেই আমার কোনো। মানে যারা ছাগল নেবে তাদেরকে। দাদা আপনাকে দিয়েছে ট্রেনিং? হ্যাঁ হ্যাঁ, মানে মানে এখন এখন একটা ট্রেনিং 2 দিন। এখন ছাগল পালতে গেলে কোনো সমস্যা হচ্ছে না তো? কোনো সমস্যা হচ্ছে আর না। সমস্যা হলে কনফার্ম হওয়ার জন্য আগে দিয়ে ফোন করে জেনে নি যে এই ট্রিটমেন্টটা করব কি। কি সামনাসামনি বলছেন? অনেক সময় তো আমি ফোন করলে ফোন তোলে না। না না, সামনাসামনি। এখন আমার কাছে যতদিন লিস্ট দেখবেন কথা বলি সব সময়। এবার কি হয়, ফোনে দেখা ফোনের যাবে। ব্যাপারটা বলি। দিনের বেলায় আমার ফার্মে তো আমি নিজেই কাজ করি সচরাচর, ঠিক আছে? দিনের বেলায় কি হয়, ফোন দেখা গেল বাড়িতে থাকি, আমি মাঠে থাকি, আমি ফার্মের ঘরে থাকলাম, ঠিক আছে, কাজ করছি, সেই সময় ফোন রিসিভ করি। এবার যাদের বিশেষ দরকার 3-4 বার দেখা যাচ্ছে মিস কল, সেগুলো আমি সন্ধ্যার পরে ব্যাক করি। ফোন আচ্ছা, রিসিভ না করলেও ব্যাকটা করি। কি হয় বলেন তো, যদি ফার্মাররা যদি আপনার থেকে সহযোগিতা না পায় তাহলে তো দ্বিতীয়বার আপনার কাছ থেকে ছাগল নেবে না। হ্যাঁ সেটা, এবার কেউ যদি তৎক্ষণাৎ ফোন রিসিভ করছে না, যদি কেউ claim না, ওটা করে, হতে পারে, ফোনে সেটা ওটা দ্বারা কেউ সম্ভব করতে পারে না ওটা। কোনো ফার্মারের দ্বারাই সম্ভব না, কারণ তার নিজস্ব কাজও রয়েছে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক দাদা, আপনি এই দাদার সাথে ব্যবসা করে বা দাদার সাথে যোগাযোগ রেখে ছাগল পালন করে হ্যাপি তো? আমি হ্যাপি। আচ্ছা, আর একটা কথা বলি, বলুন। যে ওই যে বললেন 70-80টা ফার্মের মধ্যে 2-4টে টিকে রয়েছে, তার মধ্যে এই একজন আছে। হ্যাঁ, না আপনি নিজেই তো বললেন যে আমার হাতে 70-80টা ফার্ম শুরু হয়েছে, তার ভিতরে 8টার মতো টিকে এটা আছে, বাস্তব ঘটনা, তার মধ্যে এই একজন, তার ভিতরে এই কাজ একজন। করছে এখন তাহলে পর্যন্ত। আপনি লাকি আছেন। এটা প্রমাণ আমার যে চলছে, কাজ নিজে করছে। খাচ্ছি নিজে করছি, ব্যাস। আচ্ছা আচ্ছা। এটাই। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।